নমস্কার, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বাংলাদেশি ব্লগার বেনুস ফ্যামিলি থেকে বেনু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে ঘুম ভাঙানোর জন্য একটু হাত মুখটা আগে ধুয়ে নিচ্ছি, তারপর ব্রাশ করব, তারপর বাসি কাপড় চেঞ্জ করে আজকের ভিডিওটা পাবলিশ করতে হবে। আর মা সকালবেলা উঠে ঘর ঝাড়ু দিয়ে প্রদীপ ধরিয়ে দেয়, এটা হিন্দু ধর্মের নীতি অনুযায়ী কাজটা করতে হয়। তারপর কি চা খেলাম, নাস্তা করে বেডটা গুছানো শুরু করেছি, মানে সংসারের কাজ করা শুরু করেছি। ছোট্ট একটা সংসারে কত রকমারি কাজ থাকে, সংসারের সব কাজ একার হাতে আমি করি, এটা আমার ভালো লাগে। ভালো পরিষ্কার হয়, যে কোনো কাজ একবারে বেশি দুইবার ধরতে হয় না। যাই হোক, বেডটা গুছানো হয়ে গিয়েছে। দরজা জানলা তো গরমের কারণে খোলাই হচ্ছে না। যদিও ফ্যানটা পরিষ্কার করতে আমার গরমের কারণে কষ্ট হবে, তারপরেও করতে হবে। ময়লাগুলো নিচে পড়ছে, তাই আজকে আর ঘাটতারামি করব না, করেই ফেলবো। যদিও সিলিং ফ্যান পরিষ্কার করার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, তো আপনারা দেখে নেবেন, তা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আর কিভাবে করছি একটু দেখিয়ে দিচ্ছি। হয়ে গেল, এখন জাটার জায়গায় জারটা রেখে দিব। প্রচন্ড গরম লাগছে, আসলে কিছু করার নেই। এত পরিমাণে ফ্যান চলছে যে ফ্যান অটোমেটিক ময়লা হচ্ছে, আর ময়লাগুলো তো শুকনো ময়লা, একটু ভালোভাবে পরিষ্কার করতে হয়। ফ্যান পরিষ্কার করার জন্য জুতার র্যাকটা আমার খুব ইম্পর্টেন্ট। যদিও আজকে মা আমাকে হেল্প করেছে, অন্যদিন আসলে হেল্প করার কেউ থাকে না, তারপরও আমি পাশের বাসায় বা পরিচিত কাউকে ডেকে এনে দাঁড় করিয়ে তারপর ফ্যান পরিষ্কার করি। জুতার র্যাকটাও গুছানো হয়ে গেল। ওদিকে আমার ফ্যান পুরা ঝকঝক করছে, সম্পূর্ণ পরিষ্কার। ফ্যান পরিষ্কার করে ঝটপট ছান করলাম, মাম্মামকে ছান করালাম। এখন হচ্ছে মুখে পাউডার দিব, সিঁদুর দিব, মাথা আশ্রিয়ে দুপুরে ভাত খাওয়াবো। তো এর আগে আমি মাম্মামকে ভাত খাইয়ে দিয়েছি, আর মাও ভাত খেয়ে ফেলেছে। যদিও আজকে তেমন কিছু রান্না করিনি, আজকে আমার খুব ইম্পর্টেন্ট, এমন মাম্মাম পাপার খুব ইম্পর্টেন্ট একটা খাবার, আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল, এটা খুব ভালো লাগে। আর এখন আমি খেয়ে নিচ্ছি। খাওয়া শেষ করলাম, প্রতিটা আইটেম খুব টেস্ট হলো। ক্ষীরার জন্য টেস্ট লাগছিল না আসলে টেস্ট হলো বুঝতে পারছি না। যাই হোক, আমি থাল বাসন কিছুই রেখে দিই না, সব একসাথে পরিষ্কার করে ফেলি। আজকে সকালে চা খাইনি, তাই খুব খারাপ লাগছে। ভাবলাম যে একটু বসে চা খাই, কি যে খাবো, ঘেমে একাকার, ছান করে নাকি উঠলো। তো চাটা হয়ে গেল, প্রায় চা হয়ে গেল, এখন কাপে ঢালবো। তো মাকে বললাম খাবেন কিনা, তো মা বললো দাও খাই, তাই মার জন্য একটু চা নিয়ে নিয়েছি। সকালে চা না খেলে দুপুরবেলা খুব নেশা হয়ে যায়, এত খারাপ লাগছিল চা খাওয়ার জন্য, ঝটপট করে চা বানিয়ে খেয়ে নিলাম খাওয়ার পরপরই। তাহলে সেই সাথে ভিডিও আজ এ পর্যন্ত। কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার জন্য রিকোয়েস্ট রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।